অরিজিনাল মালয়েশিয়ান ইয়ামাদা ব্র্যান্ডের লাইটিং 5 পাখা রিমোট কন্ট্রোল সিলিং ফ্যান এবং অরিজিনাল মালয়েশিয়ান অসাধারণ ডিজাইনের একটি ফুলকলি লাইটিং সিলিং ফ্যান। দেখেন খুবই সুন্দর এবং খুবই চমৎকার একটি অসাধারণ লাইটিং সিলিং ফ্যান এবং রিমোট কন্ট্রোল এবং 5 পাখা রিমোট কন্ট্রোল সিলিং ফ্যান। দর্শক তার আগে আমার অ্যাড্রেসটা বলে দেবো। দর্শক, আবিদ ইলেকট্রনিক শপ 421 বাগানবাড়ি রোড, ট্যানারি পুকুরপাড়, পশ্চিম রসুলপুর, কামরাঙ্গীরচর। এটা হলো কামরাঙ্গীরচর চাঁদ মসজিদ এলাকা, বাগানবাড়ি রোড। এবং আমার মোবাইল নাম্বারটা 0177198584, 018450618884। দর্শক, এই নাম্বারে কল করে অনলাইনে কথা বাসায় বসে কেনাকাটা করতে পারবেন। আর দর্শক, যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং নিত্য নতুন ইলেকট্রিক প্রোডাক্ট ভিডিও দেখতে পারবেন। দর্শক, চলে আসছি বিস্তারিত ভিডিওতে। দর্শক, আজকে আপনি দেখাবো অসাধারণ ডিজাইনের এবং কি লাক্সারি ডিজাইনের অরিজিনাল মালয়েশিয়ান 5 পাখা রিমোট কন্ট্রোল সিলিং ফ্যান। আর দর্শক, শুরুতে বলে রাখি, এটা কিন্তু আপনার শীতের দিনে গরম বাতাস দেবে এবং গরমের দিনে ঠান্ডা বাতাস দেবে। এটা দুই রকমই ব্যবহার করতে পারবেন, গরমে ঠান্ডা এবং ঠান্ডার সময় গরম বাতাস দেবে এটা। এবং অরিজিনাল মালয়েশিয়ান ইয়ামাদা ব্র্যান্ডের, ইয়ামাদা ব্র্যান্ডের লাইটিং রিমোট কন্ট্রোল ডিজাইনেবল সিলিং ফ্যান। দর্শক, লাইটিং রিমোট কন্ট্রোল, এটা এখানে 5টা লাইট হবে। দেখে দর্শক, জায়গার স্বল্পতার কারণে আপনাকে ফিটিং করে দেখাতে পারলাম না। ফিটিং করলে দর্শক এরকম হবে, একদম সেম টু সেম এরকম হবে। দেখেন খুবই চমৎকার একটা সিলিং ফ্যান দর্শক, এবং কালারটাও খুবই সুন্দর একটা কালার, একদম আনকমন কালার। দর্শক দেখেন খুবই চমৎকার এবং কি 5টা লাইট দেখেন দর্শক, 1 2 3 4 5, 5টা লাইট এবং কি 5টা পাখা। এদিকে আমি একটা পাখা সেট করেছি, এরকম 5টা পাখা হবে। 1 2 3 4, এই পিছনে একটা, 5টা, মোট 5টা পাখা হবে। এবং 5 পাখা এবং সবচেয়ে বড় কথা লাগে আপনার বারবার ফ্যান উঠে বন্ধ করা কিন্তু একটা সমস্যা এবং ঝামেলা। আপনি সে কারণে রিমোট কন্ট্রোল, রিমোট দিয়ে আপনার সব কিছু করতে হবে। রিমোট দিয়ে এটা আপনি রিমোট দিয়ে অন অফ সুইচ অন করবেন এবং অফ করবেন রিমোট দিয়েই, এবং চালু করতে পারবেন, ফ্যান ছাড়তে পারবেন, সব রকম সুযোগ সুবিধা আছে রিমোটের মাধ্যমে। একদম অরিজিনাল মালয়েশিয়ান রিমোট কন্ট্রোল 5 পাখা সিলিং ফ্যান। এবং এটার সাথে দর্শক অনেক আইটেম আছে, অনেক, যেরকম ফিটিং করতে এভরিথিং যা লাগবো দেখুন ডিজাইন বলে দেখেন 5টা ডিজাইন, 5টা পাখার লগে এরকম ডিজাইন আছে এবং কি সম্পূর্ণ মেটালের। এই দেখেন 5টা ডিজাইন আছে। এদিকে 4টা লাগাইছে, 4টা লাগাইছে, একটা এদিকে 4টা, এদিকে 5টা লাগাই, 5টার ভিতরে একটা লাগাইছে, 4টা আছে। এদিকে দেখেন 4টা ডিজাইন, একদম সম্পূর্ণ মেটাল কিন্তু দর্শক। এটার ভিতরে কোনো প্লাস্টিকের কোনো কাজ নাই, সম্পূর্ণ মেটালের এভরিথিং। এবং কি উপরের বাটিটাও দেখেন, উপরে একটা বাটি আছে, বাটিটাও কিন্তু একদম মেটালে। দেখেন যা আপনার লাইফ টাইম, আপনি যতদিন বাঁচবেন আপনি ফ্যান ব্যবহার করতে পারবেন নিশ্চিন্তে। এবং অরিজিনাল মালয়েশিয়ান ব্র্যান্ড, এই প্রথম বাংলাদেশে এক আজব সিলিং ফ্যান, এই প্রথম বাংলাদেশে মালয়েশিয়ান ইয়ামাদা ব্র্যান্ডের 5 পাখা লাইটিং রিমোট কন্ট্রোল সিলিং ফ্যান। দর্শক, এটি যে আমাদের 5টাই আছে, 5টার ভিতরে আপনি 5 রকমের কালারিং লাইট লাগাইতে পারবেন। এবং কি আপনি চান 1 কালার লাগাবেন, সেক্ষেত্রে 1 কালার লাগাতে পারবেন। কেউ চাইলে 2 কালার লাগাবেন, 2 কালার লাগাতে পারবেন। 3 কালার চাইলে 3 কালার লাগাতে পারবেন। যেরকম ইচ্ছা সেরকমই ব্যবহার করতে পারবেন। আপনি যদি কোনো সময় আপনার রিমোট ছাড়া ব্যবহার করবেন, সেক্ষেত্রে এই দেখেন রশি আছে, শিকল, এরকম শিকল আছে, দুইটা শিকল আছে, আপনি শিকল দেওয়া সব কিছু করতে পারবেন। আর যদি আপনি এটা ব্যবহার করবেন না, এটা এরকম জ্বলে থাকবে, খুব সুন্দর লাগবে, আপনি রিমোট দিয়ে সব কিছু করতে পারবেন। এভরিথিং যেরকম আপনি ব্যবহার করতে চান সেরকমই ব্যবহার করতে পারবেন। এবং অরিজিনাল মালয়েশিয়ান ইয়ামাদা ব্র্যান্ডের 5 পাখা লাইটিং রিমোট কন্ট্রোল সিলিং ফ্যান দর্শক, এই প্রথম বাংলাদেশে। এবং অরিজিনাল প্রোডাক্ট দর্শক, একদম সম্পূর্ণ মেটাল। দেখেন পাখাটা কিন্তু আপনার সর্বোচ্চ বড় সাইজ 52 ইঞ্চি সাইজ। দেখেন 52 ইঞ্চি সম্পূর্ণ, এবং ডিজাইন সহ কিন্তু আপনার 56 ইঞ্চি হবে। আর ডিজাইন সহ 56 ইঞ্চি এবং ডিজাইন ছাড়া হবে 52 ইঞ্চি। দেখেন এভরিথিং এদিকে লেখা আছে, দেখেন এভরিথিং সব কিছু লেখা আছে। সাইজ হলো 52 ইঞ্চি। দেখেন সব রস্ত লেখা আছে দর্শক, অরিজিনাল মালয়েশিয়ান ইয়ামাদা ব্র্যান্ডের সিগুলো। এবং ওয়াটও কিন্তু খুবই একদম কম ওয়াট, একদম সাশ্রয় ওয়াট। আপনার বিদ্যুৎ খরচা একদম খুবই কম হবে, এতগুলো লাইট জ্বলবে এবং কি ফ্যান চলবে, লাইট বিদ্যুৎ খরচা কিন্তু একদম কম।
মাত্র 40 ওয়াট দর্শক। এই দেখেন ম্যাক্সিমাম, এই দেখেন লেখা আছে ম্যাক্সিমাম 40 ওয়াট, ম্যাক্সিমাম 40 ওয়াট, মাত্র 40 ওয়াট ব্যবহার হবে, শুধু মাত্র 40 ওয়াট। এবং অরিজিনাল মালয়েশিয়ান ইয়ামাদা ব্র্যান্ডের 2023 সালের অসাধারণ লাইটিং আর রিমোট কন্ট্রোল সিলিং ফ্যান দর্শক। এবং কি সবচেয়ে বড় কথা লাগে আপনার এটা কিন্তু আপনার ডাবল বেয়ারিংয়ে তৈরি, ডাবল বেয়ারিং এবং মোটরটা কিন্তু দর্শক অনেক হেভি একটা মোটর, একদম পাওয়ারফুল এবং শক্তিশালী মোটরটা দর্শক তৈরি কিন্তু 100% কপারে তৈরি, 100% কপার দর্শক। অনেকে মুখে লেখা থাকে এক, মুখে বলে আরেকটা, আমি কিন্তু সেরকম না, অবশ্যই আপনারা যেটা লেখা আছে সেটাই বলবে, আমি লেখা দেখাই দেবো। এটা দেখেন ডাবল বেয়ারিং, 100% কপার, 100% কপার ওয়েট এবং কি সাইলেন্ট প্রুফ, মানে সাইলেন্ট প্রুফ, সাউন্ডলেস এবং শব্দবিহীন, কোনো সাউন্ড হবে না এবং শব্দ হবে না। এবং অরিজিনাল মালয়েশিয়ান মেটাল বডির 5 পাখা লাইটিং সিলিং ফ্যান। এবং এই পাখাটা কিন্তু আপনি আজীবন ব্যবহার করবেন, যা আপনার কখনোই কালো হবে না এবং জং ধরবে না এবং মরচে পাবেন। 100% অ্যালুমিনিয়াম তৈরি পাখা, 100% অ্যালুমিনিয়ামের পাখা এবং কি সম্পূর্ণ মেটাল বডি, সম্পূর্ণ মেটাল আপনার সম্পূর্ণ মেটালের এবং ডিজাইনগুলো সম্পূর্ণ মেটাল, যা আপনার কখনোই কালো হবে না এবং জং ধরবে না, মরচে পাবেন। এবং 100% কপারের তৈরি মোটর এবং ডাবল বেয়ারিংয়ের তৈরি।